আছেন সবাই? I am Galib Sindid from channel Hungry Vlogs Vloggers. আচ্ছা, এগুলো কথা বাদ দেই। আজকে আমি ভিডিও করতে যাচ্ছি আমার বানানো মিল্ক কফি। কি বলবো, আচ্ছা দেখি আচ্ছা, at first I'm going to use the coffee first. অল্প দিলেই হবে, আপনার যতটুকু ইচ্ছা কফি খাওয়ার। আমি দিছি এই যে হিটুক অল্প আছে, প্যাকেটে আরো আছে। I'm going to use the spoon and the milk. Dano focus karo na kan, focus na focus ase motion focus ko muli sila dikhan. Nice. So na muli bidha ko Now I'm going to use the sugar. আমি এখানে মানে দিছি চিনি দিয়ে দিছি 3.5 মিক্স করে নেব। এই যে এত বড় চামচ গ্লাসের এইদিকে যাচ্ছে না ভিতরে। আইডিয়া হচ্ছে এই যে কফি কম পড়ে গেছে নাকি, এটা তো কফি কম পড়ে গিয়েছে। কালারটা আসলে আসবে কালার। আরে এখানে ফোকাস ছেড়ে দেয়। নাও এখন I'm going to use some water. এখানে পানি দিব, পানি সবচেয়ে ইম্পর্টেন্ট। সো এখানে হচ্ছে পানি ভরে নিলাম, এখন এটা মিক্স করবো। ততক্ষণ আপনারা ওয়েট করেন একটু দয়া করে। এই যে আটকায় আছে এটা যায় না কেন? হ্যাঁ, I don't know what is going on. So এখানে আমার এটা ফিনিশ বানানো। এখন আমি
দেখেন কত সুন্দর কালার হয়েছে, পুরো ব্রাউনিশ কালার। এখন আমি এটা ডেকোরেট করার জন্য উপর দিয়ে আর একটু কফি ইউজ করবো। দ্যাট ইজ সো পারফেক্ট। অস্থির। মোবাইলটা নিয়ে নিই, এই দেখেন ফোকাসটা একটু মাঝখানে দিই। সো কত অস্থির হয়েছে। আমি এটা খেয়ে রিভিউ দিই। অস্থির, এক কথায় অস্থির, কোনো কিছু বলার নাই। সো টেস্ট আপনারা একটু ঠান্ডা করে খাবেন, তাহলে আরো মজা হবে। No words. So এখানে আমাদের আমরা একটু জিনিসগুলো ফেরত দিয়ে আসি। And the spoon. Oh wow. Guys, do you want to see that? তাহলে এদিকে আসুন, কি দেখা যায়? থাক, দেখা যায় ওটা লাভ নেই, শুধু শুধু ভিডিওটা নষ্ট করা লাভ নাই। এটা আমি ধুয়ে এদিকে রাখলাম। এখন লেটস গো টু দ্য, মানে চলো না আমরা রুমে যাই। লেটস গো টু দ্য রুম। সো গাইস, আজকের ব্লগটা একটু পর্যন্তই থাকলো। মানে এখানে আপনারা জিজ্ঞেস করবেন, মানে এটা বানাবেন, বানিয়ে টেস্ট করবেন, আর টেস্ট করে আমারে বলবেন যে এটা কেমন লেগেছে। আশা করি ভালোই লাগবে, টেস্টটা খারাপ না। আমিও খাইছি, অনেক মজা, প্রত্যেকদিন খাই, অস্থির লাগে। সো সি ইউ ইন দ্য নেক্সট ভিডিও or next vlog. Bye bye, see you soon.